আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ। এই আমার ফোনটা ধরো তো, আমার বান্ধবী ফোন করছে। ফোনটা ধরে বলো আমি বাড়িতে নেই, নয়তো 1 ঘন্টা ধরে আমার মাথা খারাপ করে দেবে। ফোনটা ধরে বলে দাও প্লিজ। হ্যালো। আরে তুমি ফোন ধরলে, বউ কই? আসলেও একটু বাজারে গেছে, বাড়িতে ফোনটা ভুলে গেছে। আচ্ছা রাখছি, হ্যাঁ। রাখছি? রাখবে কেন? আরে আজকেই তো সুযোগটা পেয়েছি। আর শোনো, তোমার সাথে আমার কিছু কথাও আছে। কি কথা বলার আছে আপনার? আরে পরশুদিন তুমি আমাকে যে জামদানি শাড়িটা কিনে দিয়েছিলে না, ওটা না আমার ঠিক পছন্দ না। আর একটা কিনে দেবে প্লিজ? আর হ্যাঁ, আইসক্রিম। আমার না খুব শরীর খারাপ লাগছে।